সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আবারও ভালুকা গ্রামে চলে আসলাম। তো এই ভালুকা গ্রামটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় অবস্থিত। তো এই গ্রামের আজকে যে প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলো রয়েছে সেগুলো দেখাবো আপনাদের, সেই সাথে পাখির কলকাকলিতে মুখরিত আজকের এই গ্রামটি। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকুন জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ভালুকা গ্রামের আজকের এই সুন্দর প্রাকৃতিক এবং মনোমুগ্ধকর দৃশ্যগুলো। তো খুবই সুন্দর একটি গ্রাম। রাস্তার দুধারে এরকম সুন্দর গাছ, সেই সাথে আকাশে আজকে মেঘ রয়েছে, থেকে থেকেই একটু করে রোদ উঠছে, আবার মেঘের আড়ালে রোদ ছায়া পড়ছে। তো এরকম একটি সুন্দর দৃশ্য কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এগুলো কিন্তু পুরো এলাকায় কিন্তু বন্যার পানিতে কিন্তু তলিয়ে গিয়েছিল। এখন বর্তমানে বন্যার পানি নেমে গিয়েছে। তো খুবই সুন্দর একটি আঁকাবাঁকা রাস্তা, পিচ ঢালা রাস্তা। অসাধারণ সুন্দর একটি রাস্তায় এরকম এঁকে বেঁকে চলে গিয়েছে, সেই সাথে খুবই চারিদিকে মনোমুগ্ধকর দৃশ্য। আশপাশে বাড়িঘর খুব কম। তো দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র একটি মাত্র বাড়ি। তো অসাধারণ সুন্দর একটি গ্রামীণ পরিবেশ। আকাশে খুবই সুন্দর তুলার মতো মেঘ কিন্তু উড়ে উড়ে বেড়াচ্ছে। দেখুন কত সুন্দর আকাশ। তো এরকম মেঘে ঢাকা গ্রামীণ পরিবেশে আজকের এই দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো এই গ্রামটিতে এরকম রাস্তা চলে গিয়েছে। তো রাস্তার দুধারে দৃশ্যগুলো খুবই অসাধারণ। তো এখানে তেমন একটি মানুষজন নেই, মানুষজনের কোনো কোলাহল নেই। তো এরকম গ্রামীণ পরিবেশে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে। তো অনেকেই গ্রামীণ পরিবেশে মানুষজন দেখতে চেয়েছেন। তো আমরা এরকম কিছু ভিডিও করব পরবর্তীতে, যেখানে গ্রামীণ মানুষজন থাকবে। খুবই সুন্দর একটি ফসলের ক্ষেত, যতটুক চোখ যায় শুধু সবুজ আর সবুজ। যদিও এখন কোনো ধান কাটা হয়ে গিয়েছে, তো ধানের ক্ষেতগুলো এরকমভাবে পড়ে রয়েছে।
রাস্তার ধারে সুন্দর একটি বড়ই গাছ। তো এইখানকার পরিবেশটা আরো অনেক সুন্দর। তো খুবই সুন্দর একটি পরিবেশ। দেখুন ভেড়াগুলো কিরকম ঘাস খাচ্ছে। অসাধারণ সুন্দর গ্রামীণ পরিবেশ, একদম ভিলেজের যে ন্যাচারাল সিনারি সেগুলো কিন্তু আমরা বিডি সমাচার চ্যানেলের মাধ্যমে তুলে ধরি আপনাদের মাঝে। তো এরকম গ্রামীণ পরিবেশে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছেন তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ফলে আমি একটি ধারণা পাবো যে আমার ভিউয়ারগুলো কোন কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো উপভোগ করে। খুবই সুন্দর গ্রামীণ পরিবেশ। সামনের যে দুটি গাছ রয়েছে, গাছগুলো মরে গিয়েছে। তো এই গাছের ওই উপরে একটি পাখির বাসা, একটি পাখিও রয়েছে, শালিক পাখি। খুবই সুন্দর লাগছে এরকম গাছ দেখতে। তো এই গাছের মধ্যেও কিন্তু একটি পাখির বাসা রয়েছে, একটি না দুটি রয়েছে এখানে। ওই যে দুটি পাখিও রয়েছে, ডাকাডাকি করছে। আরেকটি বাসা হচ্ছে ওই যে ওইখানে। তো মরা গাছে এরকম পাখির বাসা দেখতে আসলে খুবই ভালো লাগে। তো এগুলো কিন্তু গ্রাম বাংলার পরিবেশের মধ্যে পাওয়া যায়। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই গ্রাম বাংলার ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন আরেকটি গ্রামে চলে যাব এবং সেই আরেকটি গ্রামের দৃশ্যগুলো কিন্তু পরবর্তী যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোতে আপলোড করা হবে। তাই আপনারা যারা গ্রাম বাংলার দৃশ্য দেখতে ভালোবাসেন বা গ্রাম বাংলার দৃশ্য দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিডি সমাচার চ্যানেলটির সাথেই থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।